শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠিরের যুক্তি। জিজ্ঞাসিল জন্মেজয়, কহ মুনিবর, সভা মধ্যে কি যুক্তি হইল অতঃপর? পাণ্ডবের দূত হয়ে দেব জগৎপতি কি প্রকারে বুঝাইল কৌরবের প্রতি? কৃষ্ণের বচন না শুনিল দুর্যোধন, কিরূপে ভারত যুদ্ধ হইল আরম্ভন? কহিবে সেসব কথা করিয়া বিস্তার। মুনি বলিলেন, শুনো নৃপতি কুমার, পাণ্ডবের সভায় বসিলা নারায়ণ, দেখি আনন্দিত বড় পাণ্ডুর নন্দন। গোবিন্দ দেখিয়া রাজা মহাহৃষ্ট মনে, নিভৃতে করিলা যুক্তি শ্রীকৃষ্ণের সনে। যুধিষ্ঠির বলিলেন, শুনো নারায়ণ, হইবে ভারত যুদ্ধ, না হয় খণ্ডন। দুর্যোধন দুর্মতি সে করিবে প্রলয়, যুদ্ধ হেতু হইবে জ্ঞাতিগণ ক্ষয়। ক্ষত্রগণ অস্ত যাবে পৃথ্বী হত স্বামী, এ কারণে মনে যুক্তি করিয়াছি আমি। জ্ঞাতিগণ বধ মম প্রাণে নাহি সহে, কুলক্ষয় নয়নে দেখিতে যোগ্য নহে। দূত মুখে দুর্যোধনে কহি পুনঃ পুনঃ, কদাচিৎ ছাড়িয়া না দিবে রাজ্য ধন। করিলাম পূর্বে যে নিয়ম পঞ্চজনে, হইলাম ধর্ম হইতে মুক্ত এই ক্ষণে। ভ্রমিলাম তপস্বী বেশেতে বনে বনে, ইহাতেও দয়া না জন্মিল দুর্যোধনে। অজ্ঞাত বৎসর এক রহি পরদেশে, রাজপুত্র হয়ে এত ক্লেশ ক্লিবেশে। এত দুঃখ দিয়া ক্ষান্ত না করিল মন, সমুচিত রাজ্য নাহি দিবে দুর্যোধন। বহু কষ্টে পারি যদি করিতে সংহার, রাজ্য ধন তবে সে পাইব পুনর্বার। হেন রাজ্য ধনে মম নাহি প্রয়োজন, কিবা কার্য করিব মারিয়া জ্ঞাতিগণ। এই হেতু চিত্তে ভাবি সব ক্ষমা দিব, তব আজ্ঞা হইলে পুনশ্চ বনে যাব। তীর্থযাত্রা করিয়া ভ্রমিব বনে বন, লোক সকল রাজ্য পাপী দুর্যোধন। পিতৃতুল্য পিতামহ আচার্য মাতুল, আত্মীয় বান্ধব আর যত জ্ঞাতিকুল, এ সকল সংহারিব রাজ্যের নিমিত্তে। হেন রাজ্য পদে সুখ নাহি চাহি চিত্তে। না বুঝিয়া প্রবৃত্ত হইব অহংকারে, কি জানি যদি না পারি কুরু জিনিবারে। সংসার জুড়িয়া লজ্জা হবে অতিশয়, এই হেতু মম চিত্তে হইতেছে ভয়। হ্যারো ভীম ধনঞ্জয় মাদ্রির নন্দন, আজন্ম দুঃখেতে গেল কে করিবে রণ। বলহীন শরীর কেবল আত্মা মাত্র, কৌরব সম্মুখে নাহি হয় যুদ্ধপাত্র। বিরাট দ্রুপদ ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডাদি, দ্রৌপদীর পঞ্চপুত্র আর সত্যবাদী। এই সব বীর আছে আমার সহায়, ইহারা কি করিবে কৌরব দুর্জয়। কৌরবের সহায় অনেক বীরগণ, এক একজন যেন দ্বিতীয় সমন। ভীষ্ম দ্রোণ অশ্বত্থামা কৃপ মহামতি, সোমদত্ত ভূরিশ্রবা সুশর্মা নৃপতি। মহারথী মহামতি সবে মহাবল, শত ভাই দুর্যোধন আর বৃহৎ দল। যুদ্ধে কাজ নাহি মম, না পারিব জানি, বনবাসে করো আজ্ঞা যাব চক্রপাণি। এত শুনি হাসিয়া কহেন নারায়ণ, সন্ন্যাস ধর্মেতে তব নাহি প্রয়োজন। রাজধর্ম নীতি কিছু কহিব তোমারে, পূর্বেতে নিষ্পন্ন যাহা হইল বিচারে। রাজা হয়ে ক্ষমাবন্ত নহিবে কখন, অতি উগ্র না হইবে সদা শান্ত মন। ক্ষত্র ধর্মে যেই জন হয় বলবান, অহংকারে জ্ঞাতি বন্ধু করে তৃণজ্ঞান। ক্ষত্র মধ্যে শত্রুপক্ষ গণি যে তাহারে, করিব তাহাকে নষ্ট যে কোনো প্রকারে। বলে ছলে যুদ্ধে তারে যেরূপে পাইবে, অবশ্য তাহারে রাজা সংহার করিবে। ইহাতে অধর্ম নাহি শুনো নরবর, যেই সব দুর্যোধন করিল পামর, তাহাতে মারিতে নহে পাপের উদয়। জ্ঞাতি মধ্যে শত্রু সেই মহা দুরাশয়। কহিলাম হিত বাক্য তোমারে রাজন, এত বলি প্রবোধ দিলেন নারায়ণ। ঘুচিল ধর্মের ভয় আনন্দিত মন, তবে ভীম ধনঞ্জয় আর মন্ত্রীগণ। একে একে রাজাকে কহিল বিবরণ,
উদ্যোগ করহ রাজা করিবারে রণ। কৃষ্ণের বচনে ধর্ম না করো সংশয়, কৌরবে মারিয়া রাজ্য কর মহাশয়। বিনা দ্বন্দ্বে রাজ্য নাহি দিবে দুর্যোধন, তাহারে মারিলে নহে পাপের কারণ। আমরা সহায় তব শঙ্কা কারে আর, আজ্ঞা মাত্র কৌরবেরে করিব সংহার। সহায় সর্বস্ব তব দেব জগৎপতি, তাহার প্রসাদে জয় হবে নরপতি। কহিলেন ধর্ম ইহা কভু নহে আন, আমার সহায় সর্বস্ব যে নারায়ণ। তাহার প্রসাদে ভয় নাহি ত্রিজগতে, তথাপিও চাহে লোকে ধর্মের তরেতে। অন্নদূত কর্ম নহে কহিয়ে কারণ, কুরুসভা মধ্যে তুমি যাও নারায়ণ। প্রতি ধর্ম কহিয়া বুঝাবে দুর্যোধনে, ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ তাত জাহ্নবী নন্দনে। প্রথমে কহিবা অর্ধ রাজ্য ছাড়ি দিতে, ধন জন রত্ন যেই ছিল ইন্দ্রপ্রস্থে। পূর্বাপর অধিকার ছিল মম যত, তাহা দিয়া প্রীতি করো পাণ্ডব সহিত। প্রতিজ্ঞা যে ছিল তাহা হইয়াছি পার, তবে কেন রাজ্য ছাড়ি না দিবে আমার। নাহি দিলে ধর্মে বলো তরিবে কেমনে, ভাই ভাই যুদ্ধ হইলে কি হয় সাধনে। জ্ঞাতিগণ মরিবে মরিবে বন্ধুগণ, এই যুদ্ধে হবে সর্বকুল বিনাশন। এ কারণে যুদ্ধ কার্যে নাহি প্রয়োজন, অর্ধ রাজ্য দিয়া তোষ পাণ্ডবের মন। পুনশ্চ কহিবা তারে করিয়া বিনয়, ক্ষমাশীল রাজা পাণ্ডুর তনয়। রাজ্য দেশ বৃত্তি যত অশ্বধনজন, সকল ছাড়িয়া দিল তোমার কারণ। পঞ্চভাই পাণ্ডবেরে পঞ্চগ্রাম দেহ, সাগর অবধি রাজ্য সকল ভুঞ্জহ। ইন্দ্রপ্রস্থ কুশস্থল বারণা নগর, হস্তিনার উত্তরে সুকান্তি গ্রামবর। পাণ্ডব নগর গ্রাম তাহার দক্ষিণে, এই পঞ্চগ্রাম দিয়া তোষ পঞ্চজনে। এই রূপে বুঝাইবে রাজা দুর্যোধনে, তোমার বচন যদি না শুনে শ্রবণে, আপনার দোষে দুষ্ট হইবে নিধন, এতে পাপ কলঙ্ক না হবে নারায়ণ। অধর্ম করিলে পাপ হইবে অপার, লোক ধর্ম ভালো মন্দ নহিবে বিচার। তার পাপে হইবে জ্ঞাতিগণ ক্ষয়, শীঘ্র গতি যাও তুমি কৌরব আলয়। গোবিন্দ বলেন রাজা যে আজ্ঞা তোমার, ইহার উচিত বটে জানা একবার। যদ্যপি সম্প্রীতে রাজ্য দেয় দুর্যোধন, দুই কুল রক্ষা হয় জিয়ে জ্ঞাতিগণ। ভীমার্জুন বলিলেন নাহি লয় মন, সম্প্রীতে যে রাজ্য দিবে দুষ্ট দুর্যোধন। তাহাতে রাধেয় মন্ত্রী বড় দুরাচার, গান্ধারী নন্দন দুঃশাসন দুষ্ট আর। এই তিন জনের বুদ্ধিতে দুর্যোধন, আমাদের সঙ্গে নাহি করিবে মিলন। তথাপিও যাও তুমি ধর্মের আজ্ঞায়, সাবধান হইয়া যাইবা হস্তিনায়। কুবুদ্ধি কুমন্ত্রী খল রাজা দুর্যোধন, একাকী পাইয়া পাছে করে কুমন্ত্রণ। এ কারণে লও সঙ্গে মহারথীগণ, এক অক্ষভূমি সঙ্গে করুক গমন। গোবিন্দ বলেন মম ভয় আছে কারে, শত দুর্যোধন মম কি করিতে পারে। তবে যদি প্রবৃত্ত হইবে অহংকারে, মুহূর্তেকে বিষ্ণু চক্রে মারিব সবারে। বাতি দিতে না রাখিব কুলে একজনে, বংশ সহ সংহার করিব দুর্যোধনে। এত বলি করিলেন গোবিন্দ প্রস্থান, রথি 10 সহস্রেক লয়ে ধনুর্বাণ। বলিল শ্রীকৃষ্ণ প্রতি ভাই পঞ্চজন, ভ্রমিলাম বিষম সংকটে কত বন। তোমার প্রসাদে দুঃখ হইল মোচন, শান্তাইবা মায়ে যেন দুঃখিতা না হন। শুনিয়া গোবিন্দ করিলেন অঙ্গীকার, দ্রৌপদী কৃষ্ণের চাহি বলিছে আবার। শুনহ দুঃখের কথা কমল লোচন, অত্যন্ত নিষ্ঠুর শত্রু পাপ দুর্যোধন। যত দুঃখ দিলেক সে জানহ বিশেষ, সভা মধ্যে ধরিয়া আনিল মম কেশ। বিবস্ত্রা করিতে ইচ্ছা কইল দুষ্টগণ, করিয়াছ তুমি প্রভু লজ্জা নিবারণ। হেন জন মুখ পুন চাহ দেখিবারে,
তব বাক্য কদাচনা রাখিবে পামরে। তার সঙ্গে প্রীতি করি কিবা আছে হিত, সবংশে মারিতে তারে হয়তো উচিত। তোমার আশ্রয়ে দেব কেবা বীর্য হত, সবাই যুঝিবে কৃষ্ণ তোমার সম্মত। মম পিতা যুঝিবেন দ্রুপদ সুধীর, ভাই আরো যুঝিবেন ধৃষ্টদ্যুম্নবীর। শিখণ্ডী করিবে যুদ্ধ মহাবলবান, পঞ্চ ভাই করিবেন রণ সমাধান। মম পঞ্চপুত্র আছে সংগ্রামে সুধীর, দ্বিতীয় বাসব তুল্য অভিমন্যু বীর। ভোজ বংশে মৎস্য বংশে যত বীরগণ, এক এক জন যেন দ্বিতীয় সমন। কৌরবের পরাজয় করিবে সমরে, কোন প্রয়োজনে প্রভু যাও তথাকারে। স্বপ্ন আজি দেখিয়াছি শুনো মহাশয়, রথে চড়ি রণ করে পাণ্ডুর তনয়। রাক্ষস আকার ধরি বীর বৃকোদর, রণ মধ্যে চিরিল দুঃশাসন উদর। রক্ত পান করিলেন দেখিনু নয়নে, ধবল কুঞ্জর চড়ি মাদ্রির নন্দনে। কৌরবের সহিত হইল মহারণ, ধবল পুষ্পের মালা পরিপঞ্চজনে। শ্বেত কৃষ্ণ লোহিতাদি বর্ণছত্রবান, কৌরবের সেনা করে রক্ত জলে স্নান। স্রোতধারে মহাবেগে রক্তধারা বয়, দেখিয়াছি এই স্বপ্ন শুনো মহাশয়। কৌরবের পরাজয় পাণ্ডবের জয়, গোবিন্দ বলেন দেবী হইবে নিশ্চয়। শত্রু মধ্যে যাইবার উচিত না হয়, তথাপি যাইব আমি ধর্মের আজ্ঞায়। বুঝাইব নীতি ধর্ম দুষ্ট দুর্যোধনে, মৃত্যুকালে ঔষধ না খায় রোগী জনে। কদাচিৎ মম বাক্য না শুনিবে কানে, সবংশে যাইবে দুষ্ট যমরাজ স্থানে। অচিরাত হবে তব দুঃখ বিমোচন, হস্তিনায় রাজধানী হইবে এখন। এত বলি শান্তাইয়া দ্রুপদ কন্যায়, শুভযাত্রা করি হরি যান হস্তিনায়। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।